লালবাতি নিশ্চিত ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্কর ভাবে টান সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট, টেম্পো, বাগমার্কা, ডবল ডেকার। গেল গেল আটতলাতে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, ঝাঁকা মুটে ফিরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে টালমাটাল পায়ে রাস্তার এক পাড় থেকে অন্য পাড়ে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু। খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়, এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ মল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড পুড়ে নেমে আসছে, মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর। স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে, ভিকারি মায়ের শিশু, কলকাতার শিশু। সমস্ত ট্রাফিক তুমি মন্ত্রবলে থামিয়ে দিয়েছো, জনতার আত্মলাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি কিছুতে ভ্রুক্ষেপ নেই, দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টুলতে টুলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা। সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়, যেন তাই টালমাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছো।